হ্যালো ফ্রেন্ডস, যারা কম্পিউটার সার্ভিসিংয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন যে কম্পিউটার সমস্যাগুলোর মধ্যে মোটামুটি হার্ড ডিস্ক সম্পর্কিত সমস্যা একটু বেশি থাকে। তো হার্ড ডিস্কের মূলত তিনটি সমস্যা আমাদের ফেস করতে হয়, অর্থাৎ তিনটি সমস্যাই হয়ে থাকে। একটি হচ্ছে হার্ড ডিস্কের ব্যাড সেক্টর, যেটি মূলত যেমন আপনার হার্ড ডিস্ক যদি 500 জিবির হয়ে থাকে তাহলে 100 জিবি বা 50 জিবি নষ্ট থাকে, যার কারণে আপনার কম্পিউটারের গতি কমে যায়। আপনার হার্ড ডিস্কে কোনো কিছু পেস্ট করতে চাইলে পেস্ট হয় না, বা হার্ড ডিস্ক থেকে কোনো কিছু বের করতে চাইলেও বের হয় না। আর দ্বিতীয়টি হচ্ছে আপনার হার্ড ডিস্ক ডিটেক্ট করে কম্পিউটারে, কিন্তু আপনি ফরম্যাট করতে পারছেন না, যার কারণে আপনি হার্ড ডিস্কটি আবার ব্যবহার করতে পারছেন না। তৃতীয়টি হচ্ছে আপনার হার্ড ডিস্কটি ডিটেক্ট করে না কম্পিউটারে, যার কারণে অনেকে ধারণা করেন যে হার্ড ডিস্কটি নষ্ট হয়ে গেছে, ফেলে দেয়, সেটি নষ্ট হয়নি। মূলত হার্ড ডিস্কের এই তিনটি সমস্যাই হয় এবং সমস্যাগুলো সমাধান করা যায়। তো আমি পর্যায়ক্রমে সমস্যাগুলো সম্পর্কে আলোচনা করব। তো আজ আলোচনা করব হার্ড ডিস্কের যদি ব্যাড সেক্টর অংশ থাকে, অর্থাৎ কিছু অংশ নষ্ট থাকে, তাহলে সে অংশটুকু কিভাবে হাইড করে রাখা যায় এবং হার্ড ডিস্কটি পুনরায় কম্পিউটারে ইউজ করা যায় পূর্বের মতো। পরবর্তী সমস্যা দুটি সম্পর্কে আমি পরে টিউটোরিয়াল দিব পর্যায়ক্রমে। তো আপনারা যদি টিউটোরিয়াল দুটি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আমার কাছে একটি হার্ড ডিস্ক আছে। এই হার্ড ডিস্কটি কম্পিউটারে ভালোভাবে কাজ করতেছে না, তো এটিকে আমি চেক করে দেখব এর কোনো ব্যাড সেক্টর আছে কি না। যদি থাকে তাহলে সে অংশটুকু আমি হাইড করে রাখবো এবং আপনাদের দেখাবো। তো এটি চেক করার জন্য এবং এর ব্যাড সেক্টর হাইড করে রাখার জন্য একটি অ্যাপ্লিকেশন দরকার, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে এইচডি টিউন। তো আমি আপনাদের কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি এইচডি টিউনটি ব্যবহার কীভাবে করতে হয়। এটি আপনাদের কম্পিউটারের সাথে প্রথমে কানেক্টেড করতে হবে। তো আমার একটি ডিভাইস আছে যেটির মাধ্যমে আমি ইউএসবি কেবলের মাধ্যমে এটি কম্পিউটারের সাথে কানেক্ট করতে পারবো। তো আপনারা চাইলে এটি কিনে নিতে পারেন বাজার থেকে, 450 টাকা দাম নেবে বা 500 টাকা। তো আর যদি আপনার নিজের কম্পিউটারে হার্ড ডিস্ক হয় তাহলে এই ইউএসবি ড্রাইভারটি লাগবে না, শুধু এই সফটওয়্যারটি লাগবে, যেটির মাধ্যমে আপনি চেক করবেন যে আপনার হার্ড ডিস্কে কোনো ব্যাড সেক্টর আছে কি না। তো আমি হার্ড ডিস্কটি এটা লাগালাম, তারপর এটির একটি ইউএসবি কেবল আছে, এটার সাথে লাগিয়ে নিব, তারপর এটিকে কম্পিউটারের সাথে কানেক্ট করে দেব। এটি কম্পিউটারের সাথে কানেক্ট হয়ে গেছে এবং এখন আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। আপনাদের এই সফটওয়্যারটি প্রয়োজন হবে, এইচডি টিউন প্রো নামে এই সফটওয়্যারটি। আমি ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা সরাসরি ওপেন করবেন আপনার কম্পিউটারের সফটওয়্যারটি। ওপেন করার পর আপনার সরাসরি এখানে ক্লিক করবেন। এখানে আপনার যে হার্ড ডিস্কটির ইরোর স্ক্যান করতে চান সেই হার্ড ডিস্কটি সিলেক্ট করে দেবেন। 1000 জিবি, এটা আমার কম্পিউটারের হার্ড ডিস্ক। আপনারা যদি চান আপনার কম্পিউটারে হার্ড ডিস্ক ইরোর স্ক্যান করে ব্যাড সেক্টর যেটুকু আছে সেটুকু হাইড করে রেখে আবার কম্পিউটারে চালাতে পারেন, তাতে আপনার কম্পিউটারের গতি আরও বৃদ্ধি পাবে। তো আমি এইমাত্র ইউএসবি কেবলের মাধ্যমে যে হার্ড ডিস্কটি লাগালাম সেটি সিলেক্ট করে দিতেছি। সিলেক্ট করার পর আপনার এখান থেকে ইরোর স্ক্যানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি গ্রাফ কাগজ দেখতেছেন, এই সম্পর্কে একটু আপনাদের জানতে হবে। এটি মূলত আপনার হার্ড ডিস্কের স্পেসকে সম্পূর্ণ ডিভাইড করা আছে। এইদিকে 50টি গড় আছে হার্ড ডিস্ক এই গ্রাফ কাগজের, এবং এইদিকে 50টি গড় আছে। টোটাল গড় গুণন করলে দাঁড়ায় 2500টি গড়, এবং 2500টি গড় দিয়ে যদি আপনি আপনার হার্ড ডিস্কের স্পেসকে ভাগ করেন এমবিতে পরিবর্তন করে, তাহলে হবে 190 এমবি করে। আপনারা চাইলে ডিভাইডেড করে দেখতে পারেন। আর একটু আপনাদের জানা দরকার, এখানে সবুজ বর্ণ দেখাচ্ছে ওকে লেখা এবং লাল বর্ণ দেখাচ্ছে ড্যামেজ লেখা। তো মূলত এখানে স্ক্যান স্টার্ট করার পর যেগুলো সবুজ বর্ণের হবে সেগুলো মূলত আপনার হার্ড ডিস্কের স্পেস ভালো আছে, এবং যেগুলো লাল বর্ণের দেখাবে সেই অংশটুকু ড্যামেজ আছে। তো সেই অংশটুকু আপনাকে হাইড করে রাখতে হবে। সেটি কিভাবে করে আমি আপনাদের দেখাবো। তার আগে আপনাকে প্রথমে স্ক্যান করে দেখতে হবে আপনার হার্ড ডিস্কের কোন অংশটুকু ব্যাড আছে বা ড্যামেজ আছে। তার জন্য এখানে কুইক স্ক্যানে সিলেক্ট করবেন, তারপর স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনার হার্ড ডিস্কটি স্ক্যান করা শুরু হবে। স্টার্টে ক্লিক করলাম। স্ক্যান কমপ্লিট হওয়ার পর আপনারা ক্যালকুলেশন করতে পারেন, সেইটুকু আমি আপনাদের দেখাবো একটু পরে। এই হার্ড ডিস্কের স্ক্যান রিপোর্ট অনুযায়ী এইটুকু অংশ লাল বর্ণ দেখাচ্ছে, এই ঘর থেকে এই ঘর পর্যন্ত এর সমস্ত ঘরগুলো লাল, অর্থাৎ এই অংশটুকু হার্ড ডিস্কের ড্যামেজ আছে, এবং উপরের সমস্ত অংশটুকু সবুজ,
অর্থাৎ এই অংশটুকু ভালো এবং এখান থেকে এই অংশটুকু ভালো আছে। তো আপনারা ক্যালকুলেশন করবেন কিভাবে সেটি আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি ক্যালকুলেটর ওপেন করলাম। ওপেন করার পর আমি আগে থেকে হিসাব করে রেখেছি এইখান থেকে এই পর্যন্ত 18টি ঘর আছে, আর এই দিকে আছে 50টি ঘর। তো টোটাল ঘর আছে 18 গুণন 50, 900টি ঘর আছে টোটাল, এবং প্রত্যেকটি ঘরে স্পেস আছে, এখানে লেখা আছে 190 এমবি করে। তো আপনি এর সাথে 190 গুণন করবেন, 190 টোটাল 1,71,000 এমবি টোটাল ভালো আছে উপরের এই অংশটুকুর মধ্যে। 1,71,000 এমবি ভালো আছে, আপনি এইটুকু লিখে রাখবেন আপনার নোটপ্যাডে। তো এইটুকুকে আপনি যদি জিবিতে পরিবর্তন করতে চান তাহলে 1024 দিয়ে ভাগ করবেন। আমি 1024 দিয়ে ভাগ করে দেখাচ্ছি। 166 জিবি টোটাল ভালো আছে উপরের অংশে, 166 জিবি আমি লিখে রাখলাম। এবং এখানে ব্যাড অংশ আছে, ব্যাড যেটুকু অংশতে আছে অর্থাৎ লাল বর্ণের, সেখানে ঘর সংখ্যা আছে 10টি। তো 10টি আপনি হিসাব করবেন কতটুকু অংশ ব্যাড আছে, সেই অংশটুকু আপনি হিসাব করেন এই একইভাবে। যেমন 10টি ঘর নিচে এদিকে আছে 10টি ঘর, এবং এইদিকে 50টি ঘর আছে, গুণন 50। টোটাল ঘর হচ্ছে 500, এবং প্রত্যেকটা ঘরে আছে এখানে লেখা আছে 190 এমবি করে, অর্থাৎ 95,000 মেগাবাইট ড্যামেজ আছে আপনার হার্ড ডিস্কের। যেটুকুকে আপনি এটাকে লিখে রাখতে হবে আপনার, আমি লিখে রাখতেছি। এটুকুকে জিবিতে পরিবর্তন করলে আসে হচ্ছে 1024 দিয়ে ভাগ করলে 24, অর্থাৎ 92 জিবি। আমি এটাকে লিখে রাখলাম। তারপর আপনি আবার নিচের অংশটুকু একইভাবে ক্যালকুলেট করবেন। যেমন এখানে ঘর আছে 22টি এবং এদিকে আছে 50টি। তো আপনি কি করবেন, 22 গুণন 50, টোটাল ঘর সংখ্যা হচ্ছে 1100টি, এবং এর সাথে 190 এমবিতে গুণন করবেন, তাহলে হচ্ছে 2,09,000 এমবি, যেটাকে এটা প্রথমে আপনি লিখে রাখেন। এত এমবি নিচের অংশটুকুতে ভালো আছে, এটাকে জিবিতে পরিবর্তন করলে আপনি ভাগ করবেন 204 জিবি টোটাল ভালো আছে নিচের অংশে, উপরের অংশে ভালো আছে 166 জিবি, এবং মাঝখানে ড্যামেজ আছে 92 জিবি। তো ইউরোর স্ক্যানের মাধ্যমে আমরা যে ফর্মুলাটা পেলাম সেটার মধ্যে দেখা যাচ্ছে আমার হার্ড ডিস্কের 92 জিবি ড্যামেজ আছে। তো এই অংশটুকু হার্ড ডিস্ক থেকে হাইড করে রাখতে হবে। সেটি কিভাবে করতে হবে এটি আমি আপনাদের এখন দেখাবো। তো তার জন্য আপনার হার্ড ডিস্ককে প্রথমে আপনার ফরম্যাট করে নিতে হবে এবং রিপার্টিশন করবেন। আপনার সরাসরি আপনার মাই কম্পিউটার বা দিস পিসিতে চলে যাবেন। সেখানে আপনি গিয়ে আপনার ম্যানেজে ক্লিক করবেন, ম্যানেজ থেকে ডিস্ক ম্যানেজারে ক্লিক করবেন। ডিস্ক ম্যানেজারে ক্লিক করার পর আপনার এটি মূলত আমার হার্ড ডিস্ক, যেটিকে আমি ইরোর স্ক্যান করে দেখলাম কতটুকু অংশ ব্যাড অংশ আছে। প্রত্যেকটা অংশকেই আমি ডিলিট করে দিব, এই অংশটুকুকে আমি ডিলিট করব। ডিলিট করার পর হার্ড ডিস্কটি টোটাল একটি ফাইলে চলে আসছে। এখন আপনি এখান থেকে আবার পার্টিশন করবেন, যেমন নিউ সিম্পল ভলিউমে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার দেখতে হবে যে প্রথম কত জিবি, 166 জিবি ভালো আছে, তার জন্য কত এমবি সেটি আপনি এখানে লিখে দিবেন, 171,000। এই অংশটুকু উপরে অংশটুকু ভালো আছে, আমি তারপর নেক্সটে ক্লিক করব। পার্টিশন এটা ঠিক আছে, তারপর নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, আবার ফিনিশ। তারপর এখান থেকে আবার আরেকটি নিউ ভলিউম ক্রিয়েট করবেন, যেটুকু আপনার ব্যাড ড্যামেজ আছে যে অংশটুকু সেই অংশের জন্য, যেমন 92 জিবি অর্থাৎ 95,000 এমবি। এই আইকনের একটি নতুন ডিস্ক ক্রিয়েট করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। আপনি এখানে 95,000 লিখবেন, তারপর নেক্সট ক্লিক করবেন, আবার নেক্সট ফিনিশ। আবার এখানে 204 জিবি অর্থাৎ এত এমবি ভালো আছে নিচের অংশটুকু, তার জন্য একটি নিউ ভলিউম ক্রিয়েট করবেন। এখানে 205 জিবি অলরেডি দেখাচ্ছে, এটাকে শুধু নিউ ভলিউম ক্রিয়েট করব, নেক্সট করব। টিউশন করা হয়ে গেছে আপনার হার্ড ডিস্কটি। এখন আপনি চাইলে দেখতে পারেন
এই হার্ড ডিস্কটির 3টি ডিস্ক দেখাচ্ছে এখানে। তো এখানে 92 জিবির যে ডিস্কটি আছে সেই ডিস্কটি আপনি এখান থেকে ডিলিট করে রাখবেন, তাহলে আপনার কাজ শেষ। আমি আপনাদের ডিলিট করে দেখাই। যেমন এখান থেকে 92 জিবির ডিলিট করে রাখবেন। তো ডিলিট করার পর আপনারা এখানে আবার মাই কম্পিউটার ওপেন করার পর 2টি ডিস্ক দেখাবে। তো ওই ব্যাট অংশটুকু আপনারা হাইড করে রাখা হয়ে গেল। তো মূলত এইভাবেই ব্যাট অংশ হাইড করে রাখতে হয়। তো এই ছিল আজকের টিউটোরিয়াল, আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।